সিলিং ফ্যানটা আসলে আমি খুব ভয় পাই। উপরে মাথার উপরে এইভাবে ঘুরে দেখলে মনে হয় যেন কখন ছুটে পড়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এখন একটু বের হলাম, একটা ফ্যান কিনবো। তো আমেরিকাতে আমি যে বাসায় ভাড়া থাকি, যে রেন্ট থাকি, যে বাসাটায়, যে ফ্ল্যাটগুলো, এই ফ্ল্যাটগুলোতে আসলে সিলিং ফ্যানের অপশনটা নেই। তো আমি সেজন্য আমাকে স্ট্যান্ড ফ্যান কিনতে হবে। যদিও এসি আছে বাসায়, তো সবসময় তো আর এসির বাতাস খেতে ভালো লাগে না। কিছু কিছু সময় ফ্যানের বাতাসটাই ভালো লাগে, সময় বোরিং হয়ে যায় আর কি। তো আর সিলিং ফ্যানটা আসলে আমি খুব ভয় পাই। উপরে মাথার উপরে এইভাবে ঘুরে দেখলে মনে হয় যেন কখন ছুটে পড়ে যাবে, বা এরকম একটা ভয় থাকি। বাংলাদেশে থাকলে তো এটা সবসময় দেখতাম, মাঝে মাঝে তাকায় থাকতাম যে এটা কি পড়ে যায় কিনা, বা চেক করতাম আবার যে হ্যাঁ এটা নাট বল্টু সব ঠিক আছে কিনা। তো এটা আসলে একটা ভয়ঙ্কর একটা জিনিস, যে মাথার উপরে এত বিশাল একটা মানে ওজন নিয়ে তারপরে ঘুমানো। রাতে ঘুমের মাঝখানে যদি পড়ে যায় কি অবস্থা হবে, নিশ্চিত কি বলা যায় এটাকে, মৃত্যু ছাড়া আর কোনো গতি থাকে না। সেক্ষেত্রে সিলিং ফ্যানের অপশনটাই নেই আমার মানে ফ্ল্যাট যেটায় আমি থাকি। এটা একটা খারাপ না, এটা ভালোই। ওরা কেন এটা করেছে জানি না, তবে এটা ভালো। অবশ্য ওদের যেহেতু এসির অপশনটা আছে, সেজন্য হয়তো ওরা এটা রাখে নাই। তবে এটা রাখার দরকার ছিল কিনা সেটাও আমি জানি না, কারণ আমার কাছেও কখনো মনে হয় না যে আসলে এটা প্রয়োজন ছিল। তো যাই হোক, এখন তো আমেরিকাতে এখন সামার শুরু হয়ে গেছে, হালকা হালকা গরম, আবার ঠান্ডাও পড়ে মাঝে মাঝে। তো সবকিছু মিলিয়েই চিন্তা করলাম যে যেহেতু খুব বেশি গরম না, যদি একটা ফ্যান কিনে যায় আর সেই ফ্যানের বাতাসটাই খাওয়া যায়, সেক্ষেত্রে দুইটা জিনিস হয়। একটা হলো ফ্যানের বাতাসটাও খেলাম, আর সাথে সাথে বিদ্যুৎ বিলটাও কম আসলো। তো এটাও একটা বিষয়। আরেকটা বিষয় বলি যে আমেরিকাতে আসলে যে এসি গুলো পাওয়া যায়, আমি যখন আসছি এখানে তখন আমি চিন্তা করছিলাম এসি কিনতে হবে, এসি তো তাহলে অনেক দাম হবে। কিন্তু আসলে আমার ধারণাটা তখন বদলে যায় যখন আমি মানে স্টোরগুলোতে যাই, যাওয়ার পরে দেখি যে এসি তো খুবই কম দাম। মানে একজন মানুষ, এটা কোনো বিষয় না, মানে উইন্ডো এসিগুলো এগুলোর দাম 125 থেকে, হ্যাঁ এখান থেকে শুরু হয় এসির দামগুলো, বা আরো কমও থাকে অনেক সময়। তো এত অল্প দামে একটা এসি কিনা যায়, সুন্দরভাবে বাতাস খাওয়া যায়, বা ঠান্ডা থাকা যায়। তো গরমের ভিতরে সবসময় আমেরিকার যে বাসাগুলো, এখানে কিন্তু ফ্যানের বাতাসে অনেক সময় কাজ হয় না, আপনাকে এসি চালাতেই হয়, কারণ ওদের বাসার যে সিস্টেমগুলো যেভাবে করা, বা আমি জানি না আসলে ওদের ওয়েদারটা অনেক বেশি হার্ড, তো সেই জন্য হয়তো এসি ছাড়া উপায়ও নাই। তো যাই হোক, তো এসি যখন কিনতে গেলাম যে 125 বা এর ভিতরেই আমি হয়তো এসিটাকে কিনছিলাম তখন, আজ থেকে হয়তো 3-3.5 বছর আগে। তো তো সেই এত অল্প টাকাতে বাংলাদেশে যদি এটা কনভার্ট করি, বাংলাদেশে হয়তো সেটা 10,000 টাকা হবে। তো এটা খুবই কিন্তু আসলে মানে সীমার ভিতরে। তো বিদ্যুৎ বিলটা হয়তো একটু বেশি আসবে, বাট একজন মানুষ যদি ইচ্ছা করে যে এত অল্প দামে এসিটা কিনে, সে কিন্তু স্বাচ্ছন্দ্যে তার ঘরে থাকতে পারবে, মানে খুব মানে অল্প খরচেই। কিন্তু বাংলাদেশে এত অল্প দামে এসি আছে কিনা আমি জানি না। আমি যখন ছিলাম তখনও অনেক সার্চ করে দেখেছি, আসলে এত অল্প দামে এসি নাই। তো এটা যদি বাংলাদেশের যারা ইম্পোর্টার, তারা যদি এগুলো, আমি দেখছি সবগুলোই চায়না, তো এই চায়না থেকে যদি ইম্পোর্ট করতে পারে, তাহলে বাংলাদেশের মানুষের জন্য আর কি খুব সহজেই এই ঘরে এসি লাগিয়ে তারা যে অবস্থায় থাকে, এত গরমের থেকেও তারা কিন্তু কিছুটা হলেও শান্তি পাবে। যাই হোক, তো আমি এখন যাচ্ছি, দেখি একটা স্ট্যান্ড ফ্যান কেনা যায়, কি অবস্থা, কিরকম দাম, কত দাম পড়ে, সেটাই দেখার বিষয়। তো চলুন যাই, দেখি কি হয়। আমি যে স্টোর থেকে ফ্যানটা নিব সেই স্টোরে আমি চলে এসেছি। এটাই হচ্ছে সেই স্টোর। আমি এর ভিতরে প্রবেশ করেছি।
এই যে সেকশনটা আছে এটা হলো এই স্টোরের ফ্যান এবং এসি সেকশন। এখান থেকে আমি দেখব যে কোন ফ্যানটা আমি আসলে নেব। এখানে বিভিন্ন স্ট্যান্ড ফ্যান আছে বিভিন্ন ধরনের। তো এখান থেকে আমি দেখতেছি এখানে অনেক এসিও আছে, যেটা একটু দামি। এগুলো কম দামি এসি কত দামে আছে সেটাও দেখি। এগুলোও এসি। তো আমি যে দামটা বলেছিলাম সেই দামে আসলে এখানে আছে কিনা সেটা একটা দেখার বিষয়। তবে তারপরেও আমি দেখতেছি যে আসলে কত কম দামে এখানে আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে দামটা আমি দেখতে পাচ্ছি তা হলো 229। আমার মনে হয় এইখানে যে এসিগুলো আছে সবচাইতে কম দামে এগুলোই আছে। তবে আমি যে এসিটা কিনেছিলাম সেটা তো আজ থেকে 3 বছর আগে। প্রাইস হয়তো একটু চেঞ্জ হয়েছে কারণ ইনফ্লেশন বা বিভিন্ন কারণে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে না খুব একটা চেঞ্জ হয়েছে, কারণ আমি যে ফ্যানের প্রাইসগুলো দেখতেছি তো মনে হচ্ছে খুব একটা বেশি না, প্রায় কাছাকাছি আছে। তো সেই ক্ষেত্রে এসির প্রাইসগুলোও খুব একটা বাড়ছে বলে মনে হচ্ছে না। হয়তো এখানে নাই, অন্য কোথাও অন্য স্টোরে হয়তো এর চাইতে কম দামে এসি আছে। যাই হোক, আমি ফ্যান কিনবো, সেজন্য আমি ফ্যান খুঁজতেছি যেগুলো আমি মূলত টাওয়ার স্ট্যান্ড ফ্যান কিনবো, যেটা একটু লম্বা কিন্তু টাওয়ারের মতো দেখতে, সেই ধরনের ফ্যানই আমি খুঁজতেছি। তো এই যে ফ্যান আমি এখন যেটা দেখছি এটাই এখান থেকেই হয়তো নেওয়ার চিন্তাভাবনা করতেছি। এখানে যে প্রাইসটা দেওয়া আছে এটার প্রাইসটা এরকমই। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে ওইটাই ভালো হবে। এগুলো ছোট ছোট, খুব একটা বড় মনে হচ্ছে না, ওইটাকেই বেশি বড় মনে হচ্ছে। তো ওখান থেকেই আমি সিলেক্ট করব যে কোনটা নেওয়া যায়। সেক্ষেত্রে আমি এগুলো অন্যান্য ধরনের ফ্যান, বাট আমি এগুলো হয়তো আমার কোনো প্রয়োজন হবে না, এগুলো সিলেক্ট করছি না, উপর থেকেই সিলেক্ট করতেছি। তো সেক্ষেত্রে এই ফ্যানগুলোই ভালো হবে মনে হচ্ছে। এই ধরনের ব্র্যান্ডগুলো আসলে আমাদের কাছে পরিচিত না, তারপরেও আমি এটা দেখে মনে হচ্ছে যে ভালো হবে। তো আমি এগুলোর ফিচারটা দেখার চেষ্টা করতেছি আসলে এটার ভিতরে কী কী আছে। তো সেক্ষেত্রে এটার ফিচার দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভালোই হবে, কারণ এখানকার যে ফিচারগুলো আমি যে মাথার মধ্যে যে চিন্তা করতেছি সেটার এই ফ্যানের ভিতরে সেই ফিচারগুলো আছে। তো সেক্ষেত্রে এটা খারাপ না আমার কাছে মনে হচ্ছে। তো এটাই আপাতত আমি সিলেক্ট করতেছি নেওয়ার জন্য। তো এটার প্রাইসটা আসলে আমি যেখান থেকে এটা নিচ্ছি সেখানে এটার প্রাইসটা দেওয়া নাই, সেই জন্য এটার প্রাইসটা আমি এক্স্যাক্ট প্রাইসটা আমি বলতে পারতেছি না। তবে সেটাও কোনো সমস্যা না, যেহেতু এটার অন্যান্য ফ্যানগুলোর প্রাইস রেঞ্জ $100 ভিতরে, এটার দামও এরকমই হবে মনে হচ্ছে। তবুও আমি যখন এটা পে করতে যাব তখন এটার পে করার সময় এটা বুঝতে পারবো যে আসলে এটার দাম কত। বেশি হলে হয়তো নেব না, বা $100 ভিতরে হলে তো এটা আমি নেব। আমার পে করা শেষ, তো আমি বের হয়ে আসলাম স্টোর থেকে, এখন গাড়ির দিকে যাচ্ছি। তো ফ্যানটার দাম পড়লো হলো প্রায় $100, যে 99, 98, তার মানে $100 আর কি। তো এই ফ্যানগুলোর দাম একটু বেশি, কেন জানি না, হয়তো পার্টসপাতি বা এগুলোর তো ম্যাটেরিয়ালস অনেক ভালো। তো সে এছাড়াও কিন্তু এই টেবিল ফ্যান যেগুলো আছে বা অথবা স্ট্যান্ড ফ্যান যেগুলো আছে এগুলো অনেক কম দামে আছে, $20 বা $30 বা $40 আছে, কিন্তু এগুলোর বাতাসগুলো খুব একটা বেশি দেয় না। সেক্ষেত্রে এই টাওয়ার ফ্যানগুলোই ভালো বাতাস দেয়, আমি জানি না কেন। তো যাই হোক, আমি টাওয়ার ফ্যানটা নিলাম। আর একটু বাড়াইলে তো এসি পাওয়া যেত, কিন্তু আসলে প্রবলেমটা কোথায়, সবসময় আসলে এসির বাতাস খেতে ভালো লাগে না, একটু ন্যাচারাল বাতাস খেতে খুব ভালো লাগে। তো সেই জন্যই আর কি এটা কিনা। তো আজকেই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।